তো নমস্কার বন্ধুরা, আজকে আবার আমরা আসছি নতুন একটি এপিসোড নিয়ে। তো আজকে আমরা দেখাবো আমাদের চ্যানেলে যে আপনি চেস্ট মাউন্ট দিয়ে কি করে আপনার মোটো ভ্লগ রেকর্ড করতে পারবেন। এখন ইউটিউবে মোটো ভ্লগ একটা সবথেকে বড় টপিক হিসেবে কাজ করছে, কারণ এখন মোটো ভ্লগের যে চ্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিউয়ার্স ইনক্রিজ হচ্ছে প্রতিনিয়ত কিন্তু প্রচুর পরিমাণে ভিউয়ার্স আসছে মোটো ভ্লগ চ্যানেলে। এই যে কুংফু স্টাইলে দেখতে পাচ্ছেন আমাদের এটি চেস্ট মাউন্ট, যেটা দিয়ে আমরা আমাদের চেস্ট থেকে আমাদের বুকের থেকে আমরা মোটো ভ্লগ শ্যুট করতে পারবো। তো বন্ধুরা, কিছু কিছু জায়গায় হেলমেটে মোবাইল মাউন্ট করে ড্রাইভ করা আইনত অপরাধ এবং আইনের বিরুদ্ধে, পুলিশ এটাতে বন্ধ করেছে। তো সেই জন্য আমরা মোটো ভ্লগ সেট আপ করার জন্য, মোটো ভ্লগ রেকর্ড করার জন্য নতুন একটি আইটেম পেশ করছি আমাদের সোনার মাটির চ্যানেলে। দেখতে পাচ্ছেন একটি মার্শাল আর্ট বেল্ট, মার্শাল আর্ট বেল্টের মধ্যে দেখা যাচ্ছে। তো এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আপনি হেলমেট মাউন্ট বাদে আপনি বুকের থেকে আপনার মোবাইল দিয়ে আপনার মোটো ভ্লগ, আপনার মোটো ড্রাইভ বা যে কোনো কিছু আপনি ড্রাইভ করছেন সেটা আপনি রেকর্ড করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই চেস্ট মাউন্ট আপনি সেট করতে পারবেন। আপনার মোবাইল আপনি সেট করে মোটো ভ্লগ করতে পারবেন। তো চলুন। তো যাই হোক বন্ধুরা, যে চেস্ট মাউন্টটা আপনারা দেখলেন সেটা আমি সামনের থেকে দেখাচ্ছি একটু ক্লোজার লুক করে। তো এখানে দেখতে পাচ্ছেন সেই একই রকমভাবে একটি জে কির সাথে এটা কিন্তু এখানে জয়েন করা রয়েছে। যে কিটি আমরা নিচের থেকে খুলতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন জে কি, এবং এখানে কিন্তু আপনাকে আগে একটা স্ক্রু, একটা আই স্ক্রু, একটা জে কি, দেখুন এটা কিন্তু জে এর মতো দেখতে, সেই জন্য এটার নাম জে কি। তো এখানে একটা জে কি, একটা স্ক্রু এবং একটা আপনার লাগবে এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাডাপ্টার, এটা হলো মোবাইল অ্যাডাপ্টার। তো সেই জন্য কিন্তু আপনাকে এইটা 199 টাকা আই থিঙ্ক অ্যামাজনে এটার দাম রয়েছে। আপনাকে এটা কিনতে হবে এবং এটা আপনাকে এক্সট্রা কিনতে হবে, এবং যে কি এটার সাথেই আসবে। এই যে কিটা যেটা আপনি দেখতে পাচ্ছেন, এবং স্ক্রু কিন্তু আপনার সাথে আসবে। এবং এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল হোল্ডার, এটা কিন্তু আপনারা পাবেন না, এটা আপনাকে এক্সট্রা করে কিনতে হবে। এই যে মোবাইল অ্যাডাপ্টারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাকে 199 পে করে অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে আপনি কিনতে পারবেন। এবং এখানে যে মোবাইল অ্যাডাপ্টারটি রয়েছে, মোবাইল হোল্ডার, এটাও কিন্তু অ্যামাজন থেকে আপনি 300 টাকা এবং 200 টাকা এবং 150 টাকা দরে অনেক পাবেন। তো আপনি যেরকম আপনার বাজেট সেরকম নিয়ে নিতে পারবেন। তো আমি চলুন আপনাদেরকে ফিক্স করাটা দেখিয়ে দিই কীভাবে ফিক্স করতে হবে। তো এই হলো আমাদের সেই চেস্ট মাউন্টের সাথে আমরা এখানে প্রথমে যে কিটিকে ফিক্স করবো। যে কিটিকে দেখতে পাচ্ছেন আমরা উপর থেকে ফিক্স করি। আমি বেশিরভাগ সময় আমি উপর থেকে ফিক্স করি, কারণ উপর থেকে একটু গ্রিপটা ভালো হয়। এই যে ফিক্সড হয়ে গেল। যে কি ফিক্সড হওয়ার পরে আপনাকে এখানে প্রথমে আই স্ক্রুটিকে লাগাতে হবে। আই স্ক্রুটিকে লাগিয়ে এবং এখানে যে ফুটোটি আছে, যেখানে স্ক্রুটা আমাদের হোল রয়েছে, এই হোলে আপনাদেরকে মিলিয়ে তারপরে আপনাকে স্ক্রুটিকে কিন্তু ঢোকাতে হবে। স্ক্রুটি আপনি এখানে প্রথমে মিলিয়ে নিয়ে তারপরে স্ক্রুটিকে ঢুকিয়ে আপনি হালকা টাইট দিয়ে রাখুন, এবং তারপরে এই আই স্ক্রুর মধ্যে আপনি আপনার মোবাইল হোল্ডারটিকে ফিক্স করুন। মোবাইল হোল্ডারটিকে ফিক্স করে দেখুন আমি মোবাইল হোল্ডারটিকে ফিক্স করে ফেললাম। তো এবং এরপরে কিন্তু আপনি এটা ফিক্সড হয়ে গিয়েছে। এরপর আপনি যে কোনো অ্যাঙ্গেলে কিন্তু রেখে আপনি আপনার মোবাইলটিকে আপনি এখানে অ্যাটাচ করতে পারবেন। মোবাইল দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। তো এখানে আমি মোবাইলটা ঠিক একবার লাগিয়ে দেখিয়ে দিই। তো এখানে কিন্তু আপনি ঠিক এইভাবে আপনার মোবাইল ফোনকে এখানে লাগাতে পারবেন। দেখুন এটা, এবং তারপরে আপনি এখানে স্ক্রুটিকে টাইট দিয়ে দিলে কিন্তু আপনার মোবাইল অ্যাটাচ হয়ে যাবে। আমাদের স্ক্রু টাইট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের অ্যাটাচ হয়ে গিয়েছে মোবাইলের সাথে। এবং এরপরে আমি চলুন আপনাদেরকে আমার বুকে লাগিয়ে আমার এই চেস্ট মাউন্টটিকে আপনাদেরকে দেখিয়ে দিই একবার। তো যাই হোক, সঙ্গে থাকুন, একবার চেক করে দেখা যাক যে কীরকম ভিউ আসে। তো যাই হোক, সঙ্গে থাক। তো সেট আপ হওয়ার পরে বন্ধুরা এটাকে আপনার পরিধান করতে হবে, মানে পরতে হবে অ্যাকচুয়ালি। তো আমি পরে নিচ্ছি। এটা স্কুল ব্যাগের মতো করে আপনি পরতে পারেন। এটা স্ট্রেচেবল একটা ইলাস্টিক দিয়ে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রেচেবল। এটা আপনি যে সাইজ চান আপনি এখানে করে নিতে পারবেন, এটাকে বাড়িয়ে কমিয়ে। তো এটাকে আপনি এভাবে পড়তে পারেন। তো এই হলো সেই সেট আপ, দেখতে পাচ্ছেন আপনি। এই যে ট্যাগ করে শব্দ হলো, তার মানে সেট আপ রেডি। ব্যাস, এটা একদম ফিক্স থাকবে। আপনি এখন গিভ মি ইওর ফোন ম্যান। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি মোবাইল সেট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা সেট আপ পরিধান করার পরে আপনার ফোনকে আপনি এখানে
অ্যাটাচ করে নিতে পারেন, যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি রেকর্ড করতে পারবেন। এই দেখুন এখানে ঠিক একই রকমভাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মোবাইলটা আমাদের সেট আপ হয়ে গিয়েছে এবং তারপরে আমরা এই মোবাইলটিকে যে কোনো অ্যাঙ্গেলে আমরা রাখতে পারি। আপনার যেরকম অ্যাঙ্গেল পছন্দ আপনি সেরকম অ্যাঙ্গেলে এটাকে নিতে পারবেন এবং নিয়ে আপনি এই মাঝখানের যে এল কির যে স্ক্রুটা রয়েছে এটা টাইট দিয়ে দিলেই কিন্তু এটা আপনার সেট আপ হয়ে যাবে আর নড়ানড়ি করবে না। এখন যদি আপনি ড্রাইভ করে যান ঠিক এরকমভাবে, তো এটা কিন্তু আপনার নড়বে না এবং সম্পূর্ণ ফুটেজ আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে রেকর্ড করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আগের থেকে সাবস্ক্রাইব করা রয়েছে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই চেস্ট মোবাইল মাউন্ট রাইডিং করার জন্য আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, কমেন্ট ফ্রি। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।